হ্যালো গাইস, তোমরা অনেকে কমেন্টে বলতেছো স্পিড বুটিতে আরো কিছু ডিজাইন করতে, তাই ভিডিওটি নিয়ে চলে আসলাম। গাইস, তোমরা যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছো, গাড়ি স্পিড বুট ডোন আর ইত্যাদি জিনিস তৈরি করা ভিডিও দেখতে পছন্দ করো, তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা আমার ভিডিওগুলো দেখো কিন্তু আগের মতো কেউ লাইক কমেন্ট করতে চাও না। আশা করছি এই ভিডিওটি দেখে একটি লাইক করে দিবি। এই স্পিড বুটটিকে তৈরি করা ভিডিওগুলো পার্ট টু পার্ট পেয়ে যাবে আমার এই চ্যানেলে।